गाइस, वेलकम बैक आवर चैनल यूट्यूब मीडिया। तो गुड मॉर्निंग फ्रॉम गोपालपुर। तो आज हमारे भाईजाग ट्रिपे लास्ट डे है। तो आज के हमरा बाड़ी फिर तो कल के हमरा बाड़ी फिर तो गोपालपुर स्टे कर नहीं गोपालपुर बीचटा खूब ही घूरल। तो आज के हमारे लास्ट डे बाड़ी फिरती है आज के। तो आज के हमारे अलमोस्ट 600 ऊपर बाइक चलाते हैं, मोटामोटी 650 किलोमीटर एखान हमारे बाड़ी कलकाता। तो देखा जाए कि भावे जाए, आशा करते ही चले जाब। तो देरी ना करते हुए बाइके देखा आबा एन बाइक राइड शुरू करी। जो हमें मिडिले दो एक स्पट आ चिलकाली सामने, तो जी दाड़ाई तेल अपन के आज देखा। तो एन बाइक राइड शुरू कर चलो लेट्स गो। राइड शुरू हो गए एखान बाड़ी 615 किलोमीटर देखा, और गूगल मैपे टाइम देखा 12 घंटा 30 मिनट। तो एन बजे 7:05, हमें बाड़ी कौन पहुँचे देखी। तो चलो गाइज जावा जाक, आबार रास्ते कथा हबे। हमारे आज के एक जोरे टानते हैं, ना बाड़ी पहुँचाते लेट हो जाए, रात हो जाए अनेक। तो टानब मीडियम एवरेज देखे टानब, जेमन रास्ता देखो सरकम भाव गाड़ी टानते हैं। तो अपने एन जावा जाक, आबार रास्ते देखा हे। तो गाइज फाइनल आबार NS16 धरे नहीं, तो यहाँ दिए हमें बाड़ी पहुँचाते हैं। तो हाईवे आसार पर एबार एक स्पीडटा एवारेज करते हैं, सकाले खूब ही ठंडा। तो ये तो वो स्पीडटा एवारेज करार चेष्टा करब, ना ही प्रब्लेम है बाड़ी ढुकते। तो गाइस जावा जाए आबार, तो आबार रास्ते देखा हे चलो। गाइस आमरा अलमोस्ट 20 किलोमीटर चले। तो आमरा ए रास्ता दिए आगे जाए नी, क्या जो पुरी थी भाईजाग जा तक हमें चिल्कार मध्य दिए जाकार मध्य दिए बोटे को तरह ग्रामे रास्ता दिए हुए तरह ओ दिक दिए गलम। तो एन चिल्कार ही पास दिए जाब, चिल्का हमारे डान दिखे थको एन एने दिए जा। तो रास्ता दिए एन नतून एदिकट चिल्कार सामने पड़े एकदम चिल्का डान दिखे देखते पा। तो एखान भुवनेश्वर एखो 150 किलोमीटर एन अनेकटा दूर भुवनेश्वर। गाइज हमें एन रम्भा भिव पॉइंट चले, ये देखें अपना खूब सुंदर रम्भा भिव पॉइंट। तो ये हे मेन NH16 एकदम सामने, खूब ही सुंदर ओदिक अब्दि जावा जाए, किंतु हमें जाना एखान बैक करब। तो यार तो एकदम रोड साइडे एक किमे आसते हम इन्हें चले आसबें, खूब ही सुंदर जगह ये भिव पॉइंट वो दिक्कत के देखा जाए। गाइज हमारा रम्भा भिव पॉइंट गए एकदम रोडर पास वोटा दिखे चिल्का लेकटा खूब सुंदर देखते पाव जाए। तो हमें गए 5 मिनट दाड़ी आबार चले क्यों हमारे टाइम नहीं अत, तई जेतम ना भावलम रोडर धारे। तो एकदम तई देखे चले आस, तो गए खूब सुंदर जगह, दाड़े अनेकटा भलो हतो क्योंकि कि करब हमारे का टाइम नहीं अत, तई जो हमारा 5 मिनट दाड़िए चले एन आबार एने सदर चले। तो ये दिए आबार कंटिन्यू करब। तो गाइस आबार देखा हे पर। तो गाइस हमारा गोपालपुर थी अलमोस्ट 120 किलोमीटर एसे गेछी। तो हमारा मिडिले एक जगह दाड़ा भेवेलम बड़ीकुल नाम वोट चिल्का भिव पॉइंट एक। तो अपना दाय क्या लेट हो। तो एन 120 किलोमीटर आसार पर भाई गाड़ी एक रेस्ट देव, तो बैकटा एक रेस्ट दे दरकार। तो हमारे ब्रेकफास्ट करा है एखो, तो भाई ब्रेकफास एक बारे को नीब और बैकटा एक रेस्ट दे देव। तो तई क्या दाड़ी ब्रेकफास कर, तो देखा जा कथा दाड़ा जाए, तपर वे ब्रेकफास सर नब और बैकटे एक रेस्ट दे देव क्या एक चलो बैकटा। तो जावा जाओ आगे देखा जाए कथा ब्रेकफास करा जाए। तो गाइज हमारा भुवनेश्वर और कटक क्रस कर चले अलमोस्ट 200 किलोमीटर इसे गे गोपालपुर सी बीच थे। तो इसे एन 11 बजे, तो ब्रेकफास कर बैक थे एक रेस्ट दीची। तो
পরোটা অর্ডার দিয়েছি, তো পরোটা এসে গেছে, আমরা এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার বাইকে দেখা হচ্ছে। তো গাইজ আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আবার বাইকে রাইডে ফিরে এসেছি। তো এখান থেকে আমাদের বাড়ি তো অলমোস্ট কলকাতা 411 কিলোমিটার। তো আর এখানে মিডিলে এক দুবার দাঁড়াবো, তো এখনও লাঞ্চ করতে হবে একবার, তো আর দাঁড়াবো না এখানে, একদম ডাইরেক্ট 200 কিলোমিটার পর গিয়ে আবার দাঁড়াবো, আবার রেস্ট নেবো। তো ওখানেই ভাবছি লাঞ্চ করে নেবো। তো এখান থেকে 200 কিলোমিটার বালেশ্বর, তো বালেশ্বর গিয়ে ভাবছি লাঞ্চ করবো, তো ওখানেই দাঁড়াবো আবার রেস্ট নেবো, দেখা যাক কী হয়। তো এখন যাওয়া যাক আবার। তো গাইজ আমরা অলমোস্ট 300 কিলোমিটার এসে গেছি, তো আর 310 কিলোমিটার বাকি এখান থেকে। তো আমরা যেখান থেকে ব্রেকফাস্ট করেছিলাম ওখান থেকে 100 কিলোমিটার আবার এসে গেছি, তো ওখান থেকে 100 কিলোমিটার আসতে আমাদের টাইম লেগেছে 1.5 ঘন্টা, মতলব 1 ঘন্টা 20 মিনিটের মতো লেগেছে 100 কিমি আসতে। তো স্পিড অ্যাভারেজ ছিল, স্পিডটা 90-100 এরকম ছিল অ্যাভারেজ। তো আরও 100 কিলোমিটার বাকি আমাদের ব্রেক, তো ভাবছি আরও 100 কিলোমিটার বাদ তারপর আমরা ব্রেক করবো আবার। তো যা যা খাবার, উড়িষ্যার রাস্তাটা একটু প্রবলেম, কেননা প্রচুর ক্রসিং, প্রচুর রাফ রাস্তা, তারপর প্রচুর রাস্তা খারাপ, এইসব জন্য স্পিডটা একটু কম হয়ে গেছে। আন্ধ্রপ্রদেশের রাস্তাটা খুবই ভালো ছিল, ওখানে স্পিডটা অ্যাভারেজ 100-এর উপরেই থাকতো, কোনো প্রবলেম হতো না, রাস্তা খালি ছিল প্লাস অ্যাভারেজ ছিল। তো দেখা যাক কী হয় আগে, তো ভাবছি আর একটু টেনে নিই তারপর ব্রেক করবো। তো গাইজ এখন ঘড়িতে 2:30 বেজে গেছে, তো আমরা আরেকবার দাঁড়িয়ে নিচ্ছি, রেস্ট করছি। তো এটা আমাদের সেকেন্ড রেস্ট পয়েন্ট, তো এই জায়গাটার নাম হচ্ছে রূপসা, এটা উড়িষ্যার মধ্যে এখন আছে, তো এখান থেকে ওয়েস্ট বেঙ্গল বর্ডার, তো 39 কিমি এখনও। তো আমরা অলমোস্ট গোপালপুর সিবিচ থেকে 380 কিলোমিটার এসে গেছি, তো আর বাড়ি ফিরতে আমাদের 233 কিলোমিটার বাকি এখান থেকে। তো আমরা একটু রেস্ট নিই, তো এখানে আর 20 মিনিটের মতো রেস্ট নেব, তারপর আবার রাইড শুরু করব। তো আর যা বেশি দূর না, তো তাতেই চলে যাবো, তাই একটু ভাবছি বেশিক্ষণ রেস্ট নিয়ে নেবো। তো আমরা ভেবেছিলাম একটু লেট হয়ে যাবে, কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছি অনেকটা। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার রাইড শুরু করব। আমরা এখন আবার রাইড শুরু করছি, তো আমাদের রেস্ট নেওয়া হয়ে গেছে, 30 মিনিট মতো রেস্ট নিয়েছি। তো এখন আবার বাড়ির দিকে রওনা দিলাম, তো আমাদের এখন লাঞ্চ হয়নি, তো লাঞ্চটা দেখছি কোথায় করা যায়। এখন তো 233 কিলোমিটার বাকি এখান থেকে, তো আমার ভাবছি লাঞ্চটা খড়গপুরে করলে কেমন হয় দেখি আগে, তো খড়গপুরে ভাবছি করবো লাঞ্চটা, দেখা যায় কী হয়। এখানে চেকিং চলছে একটু, তো এটা মেবি বর্ডার হবে উড়িষ্যা ওয়েস্ট বেঙ্গলে, তো এখান থেকে জলেশ্বর 7 কিমি, খড়গপুর 85 কিমি, তো এটা সাইড, এটা মেবি বর্ডারই হবে, নাহলে এখানে চেকিং চলবে কেন। তো তো গাইজ এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল যাওয়া, ওয়েস্ট বেঙ্গল আর উড়িষ্যার লাস্ট টোল ট্যাক্স। তো আমরা কিছুক্ষণ আগে জলেশ্বর ক্রস করে এসেছি, তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে চলে আসবো। আমরা ফাইনালি ওয়েস্ট বেঙ্গল এন্টার করে গেছি, এখান থেকে আমাদের বাড়ি 191 কিলোমিটার আর কলকাতা 180 কিলোমিটার। তো আমাদের এখনও লাঞ্চ হয়নি, তো রাস্তায় দাঁড়িয়ে কোথাও একটা লাঞ্চ করে নিতে হবে, খিদেটা অতটা পাইনি কারণ আমরা ব্রেকফাস্টটা একটু হেভি করেছিলাম, পরোটাটা ওখানে ভালোই বড় দিয়েছিল, তাই জন্যে এখনও খিদেটা অতটা পাইনি। তো বাড়ির ডিস্টেন্স অনেকটাই কমে গেছে, এখন 190 হয়ে গেছে, তো তাই জন্য একটু আনন্দ হচ্ছে কারণ অনেকটা রাস্তা ছিল আমাদের আজকে রাইডের। 4:25 বাজছে, এখন আমরা চলে এসেছি কলকাতা কোলাঘাট, যে হাইওয়েটা আছে ওই হাইওয়েতে চলে এসেছি, তো এখান থেকে ডোবরা আর 15 কিলোমিটার মতো, তো আর কলকাতা এখান থেকে 115 কিলোমিটার মতো। এই হোটেলটাতে খেতে দাঁড়িয়েছিলাম, তো
এখন 5:10 বাজে, তো আমরা 5:45 নাগাদ এখানে দাঁড়িয়েছিলাম। তো আমাদের খাওয়া হয়ে গেছে এখন, তো আমরা এখানে ভাত খেলাম, অনেক দিন পর ভাত খেলাম, কারণ আমরা 4 দিন ধরে ভাত খাইনি, সেই পুরীতে খেয়েছিলাম লাস্ট, তো তারপর আর ভাত খাওয়া হয়নি, তাই জন্য খেয়ে খুব আরাম লাগলো। তো আবার আমরা রাইডটা শুরু করেছি, তো এখান থেকে আমাদের বাড়ি 100 কিমি মাত্র, তো আর কোথাও দাঁড়াবো না, একদম সিধা বাড়িতে যাব। তো যা যাক এখন, এরপর আসবে পাঁশকুড়া, তারপর কোলাঘাট আসবে, তারপর বাগনান আসবে, তারপর কলকাতা আসে যাবে। তো যাওয়া যাক এখন। তো গাইজ, আমরা এখন কোলাঘাটে এসে গেছি ফাইনালি, তো এখান থেকে আর কলকাতা 60 কিমি বাকি, আর আমাদের বাড়ি হচ্ছে 73 কিমি। তো আর মোটামুটি আমাদের 1-1.5 ঘন্টার মধ্যে বাড়ি চলে যাব, তো এখন যাওয়া যাক আবার। আমরা ফাইনালি কলকাতা এন্ট্রি করেছি, তো এখন 7:12 বেজে গেছে, তো আমরা ভেবেছিলাম 7:00 মধ্যে চলে যাব, আমাদের হলো না যাওয়া, কেন কলকাতা ঢোকার আগে খুবই জ্যাম ছিল রাস্তায়, তো সেই জন্য আমরা অনেকটা লেট হয়ে গেছে। তো ফাইনালি 2nd ব্রিজ ক্রস করছি, তো কলকাতা এন্ট্রি করে দিয়েছি, তো আর কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে যাব, এখান থেকে আমাদের বাড়ি আর 10-15 কিলোমিটার। গাইজ, আমরা ফাইনালি বাড়ি ফিরলাম কিছুক্ষণ আগে, তো এখন 10:00 বেজে গেছে অলমোস্ট, আমরা 1 ঘন্টা হলো বাড়িতে এসেছি, তো লাস্টের দিকটা একটু লেট হয়ে গেল আসতে, না হলে আরও তাড়াতাড়ি চলে আসতাম, 8:00-7:00 নাগাদ বাড়ি ঢুকে যেতাম, তো কী করা যাবে আর, কলকাতার জ্যাম, তো আসতে লেট হয়ে গেল একটু। তো আজকে আমাদের 650 কিলোমিটার রাইড অলমোস্ট কমপ্লিট হয়ে গেলো, খুবই সুন্দর রাইড ছিল এটা, বেশি কষ্টও হয়নি, মোটামুটি আমরা 3-4 জায়গায় রেস্ট নিয়ে এসেছি, তো ভালোই লাগলো এত কিলোমিটার রাইড। তো আমার লাইফে ফার্স্ট এত কিলোমিটার রাইড একদিনে করলাম, মানে একইভাবে রাইড করলাম, এতেও বেশি রাইড করেছি কিন্তু একদিনে এত রাইড ফার্স্ট করলাম, তো খুবই সুন্দর লাগলো। আর আমাদের ভাইজ্যাগ ট্রিপটা মোটামুটি ভালোই গেল, কিন্তু আরও কিছুদিন থাকলে ভালো হতো ভাইজ্যাগে, ভাইজ্যাগে তো আরও 2-1 দিন থাকলে আরও এক্সপ্লোর করা যেত, ভাইজ্যাগ সিটিটা তো আমরা এক্সপ্লোর করলাম বেশি করে, কারণ আমার অনেক জায়গা ছিল যেগুলো দেখার মতো ছিল, 1-2 দিন থাকলে আরও ভালো হতো। আর আমাদের দারিংবাড়ির যে প্ল্যানটা ছিল ওটা ক্যান্সেল হয়ে গেল, কারণ দারিংবাড়ি আর যাওয়া হলো না, তো টাইমের অভাবে আর গেলাম না, নেক্সট বার যখন যাবো পুরো একদম ভালোভাবে এক্সপ্লোর করবো, দারিংবাড়িটাও যাবো একবার ভাবছি, পরের বারে প্ল্যান করা যাবে। তো ফাইনালি গাইস, আমাদের এই ভাইজ্যাগ ট্রিপটা এখানেই শেষ হলো, আর দেখা হচ্ছে খুবই শীঘ্রই নেক্সট ব্লগ, নেক্সট কোনো ভিডিওতে, কোনো ট্রিপে। তো গাইস, বাই বাই, টাটা, আবার দেখা হচ্ছে, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন, তো গুড বাই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে।